কুকুরের প্রভুভক্তির কথা আমরা সবাই জানি। মানুষ যখন গুহায় থাকত, শিকার করে খাবার সংগ্রহ করত, তখন থেকে এই বন্ধুত্বের শুরু। কুকুর মানুষকে সাহায্য করত, সঙ্গ দিত, আবার শত্রুর আক্রমণ থেকে রক্ষাও করত। কুকুর হচ্ছে প্রথম প্রাণী যাকে মানুষ পোষ মানায়। কিন্তু হাচিকো নামক একটি কুকুর কেবল পোষ্যই ছিল না, কুকুরটি ছিল সত্যিকারের বন্ধু এবং পরবর্তীতে হিরো হয়ে উঠেছিল। তো বন্ধুরা, হিরো হয়ে ওঠা হাচিকো নামক কুকুরটির ভিডিও নিয়ে আজ হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হাচিকো মনিবের নাম হিদেসাবুরো উয়েনো। উয়েনো টোকিও বিশ্ববিদ্যালয়ে কৃষিবিজ্ঞানের একজন অধ্যাপক ছিলেন। 1926 সালে উয়েনো একটি বাদামি রঙের আকিতা জাতের কুকুরকে বাসায় নিয়ে আসেন। নাম রাখেন হাচিকো। হাচি অর্থ আট আর কো অর্থ আদুরে, পুরোটা অর্থ করলে দাঁড়ায় হাচিকো। তার বাবা মায়ের অষ্টম সন্তান এবং খুবই আদরের ছিল কুকুরটি। হাচিকোর সঙ্গে অধ্যাপক উয়েনোর বন্ধুত্ব গড়ে ওঠে সহজেই। এমনিও আকিতা জাতের কুকুরেরা প্রভুভক্তির জন্য সুখ্যাত। বলা হয় আকিতা জাতের কুকুর প্রভুর প্রতি খুব মনোযোগী হয়, আর প্রভু বা তার পরিবারের বাইরের লোকদের প্রতি খুবই নির্মম হয়ে থাকে। হাচিকো এমনি খুবই হাসি খুশি কুকুর ছিল। প্রতিদিন সকালে অধ্যাপক যখন বিশ্ববিদ্যালয়ে যেতেন, তখন শিবুয়া ট্রেন স্টেশন পর্যন্ত অধ্যাপক উয়েনোর সাথে ফিসু ফিসু গিয়ে এগিয়ে দিয়ে আসত, এবং বিকালে উয়েনো যখন বাসায় ফিরতেন তাকে এগিয়ে আনতে হাচিকো আবার শিবুয়া ট্রেন স্টেশনে যেত। প্রতিদিনকার রুটিনে এরকম করে হাচিকো ও উয়েনোর দিনকাল বেশ ভালোই খেতে যাচ্ছিল। সালে মে মাসে হাচিকো বিকালে স্টেশনে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করেও উয়েনোকে পেল না। প্রতিদিনের মতো সেদিন ফিরে আসেনি উয়েনো। সেদিন বিশ্ববিদ্যালয়ে উয়েনোর মস্তিষ্কে রক্তক্ষরণ হয় এবং তিনি মারা যান। আর কোনোদিনই বিকালে হাচিকোর কাছে ফিরে আসা হবে না তার। কিন্তু হাচিকোকে সে তা খেয়ে বোঝাবে। প্রতিদিন সে আগের মতোই বিকাল হলেই রওনা হয়ে যেত শিবুয়া ট্রেন স্টেশনের দিকে। অনেকক্ষণ অপেক্ষা করার পর মন খারাপ করে ফিরে আসত। স্টেশনে যারা নিয়মিত যাতায়াত করতেন তারা অনেকেই হাচিকোকে চিনতেন। অনেকে তাকে অধ্যাপক উয়েনোর সাথে দেখেছেন। তারপরেও হাচিকোর এরকম রোজ রোজ ট্রেন স্টেশনে আসাটাকে অনেকেই ভালো চোখে দেখতেন না। বিশেষ করে স্টেশনের কর্মচারীরা তার সঙ্গে বেশ খারাপ ব্যবহার করা শুরু করল। এভাবে প্রায় 7 বছর পার হয়ে যায়। সালে প্রফেসর উয়েনোর একজন প্রাক্তন ছাত্র হাচিকোকে স্টেশনে দেখতে পান। উনি হাচিকোর ফিসু ফিসু নিয়ে প্রফেসর উয়েনোর মালির বাড়িতে পৌঁছান। সেখানে গিয়ে উনি জানতে পারেন হাচিকোর উয়েনোর প্রতি এই ভালোবাসার কথা। তিনি আকিতা জাতের কুকুরদের নিয়ে একটা গবেষণা শুরু করেন এবং জানতে পারেন হাচিকো সহ জাপানে আকিতা জাতের মাত্র 30টি কুকুর সে সময় জীবিত ছিল। প্রফেসর উয়েনোর সেই ছাত্র আকিতা জাতের কুকুরদের প্রভুভক্তি নিয়ে অনেকগুলো প্রবন্ধ লেখেন। সেই প্রবন্ধগুলোর একটি ছিল হাচিকোকে নিয়ে। 1932 সালের 14 অক্টোবর হাচিকোকে নিয়ে প্রবন্ধটি টোকিওর একটি পত্রিকায় ছাপা হয়। এরপর থেকে হাচিকোর প্রতি স্টেশনের মানুষদের ব্যবহার পাল্টে যায়। তারা স্টেশনে হাচিকোর অপেক্ষার সময়টুকুতে তাকে সাধ্যমতো সেবা যত্ন করা শুরু করে।
উয়েনোর মৃত্যুর 9 বছর পর 1932 সালে 8 মার্চ হেশিকো মারা যায়। ততদিন পর্যন্ত এমন একদিনও যায়নি যেদিন হেশিকো স্টেশনে আসেনি তার মনিব প্রফেসর উয়েনোর খোঁজে। হেশিকোর এই প্রভুভক্তি শুধু যে মানুষের মন কেড়েছিল তা নয়, তার জাতের অন্য আকিতা কুকুরদের পরিচর্যা এবং জাতিকে বিলুপ্ত হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সাহায্য করেছিল। হেশিকোর মৃতদেহ জাপানের ন্যাশনাল সায়েন্স মিউজিয়ামে স্টাফ করে রাখা হয়েছে। মিনাটোকু কবরখানায় তার একটি মূর্তিও রাখা হয়েছে। শিবুয়া ট্রেন স্টেশন যেখানে হেশিকো রোদ যেত সেখানে তার একটি ব্রোঞ্জের মূর্তিও আসে। প্রভুভক্তির জন্য হেশিকোকে সুকেন হেশিকো বা বিশ্বস্ত কুকুর হেশিকো উপাধি দেওয়া হয়। হেশিকো হয়ে ওঠে বিশ্বস্ত বন্ধুত্বের এক হিরো। হেশিকোকে নিয়ে 2009 সালে হেশি এ ডগস টেল নামে একটি সিনেমাও নির্মিত হয়। বন্ধুরা, প্রত্যেক বছর আসে বন্ধু দিবস। আগামীর সমস্ত বন্ধু দিবসে হেশিকোকে বিশ্বের সব বন্ধুর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, হেশিকোর বাস্তব গল্পের কাহিনী নিয়ে কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।